হ্যালো এভরিওয়ান, আপনারা সকালে কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে আমি আপনাদের কাছে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে কীভাবে আপনারা আপনাদের নিজের নামে রিংটোন তৈরি করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে এটাই দেখাবো, তবে দেখানোর আগে একটি কথা বলে নিচ্ছি। যারা আলোড়ন বাংলা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তার মধ্যে একটা ক্লিক করে দেবেন আমাদের এই চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এটি করার জন্য আপনাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনারা আপনাদের মোবাইলে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। তো আমি আমার মোবাইলে একটা ব্রাউজারে চলে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে ক্রোম ব্রাউজারটা রয়েছে। তো আমি জাস্ট এই ক্রোম ব্রাউজারটাতে চলে যাচ্ছি। তো চলে যাওয়ার পর আপনারা যখন একটা ব্রাউজারে চলে আসবেন, তো চলে আসার পর আপনার ব্রাউজারের সার্চে বারে গিয়ে লিখবেন FDMR, তারপর একটা স্পেস দিবেন। তো FDMR দিয়ে আপনারা স্পেস দেওয়ার পর আপনি যার নামে রিংটোনটা তৈরি করতে চাচ্ছেন তো আপনারা সেই নামটা বসিয়ে দিবেন। FDMR স্পেস দিয়ে আপনারা সেই নামটি বসিয়ে দিবেন। তো আমি আমার নামটা উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে দেখানোর সাথে আপনি দিচ্ছি আর কি। তো আমি মিস্টার রাকিব লিখে এখানে সার্চ করবো, আর এরা KIB। তো আপনারা কী করবেন, সিম্পলি এভাবে একেবারে সেমভাবে আপনারা FDMR স্পেস দিয়ে আপনার নামটা বসাবেন। তো বসার পর আপনারা সার্চ করবেন। তো সার্চ করার পর আপনাদের সামনে একটা ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর এই যে দেখতে পাচ্ছেন যে প্রথমে যেই একটা রিংটোন কিন্তু চলে আসছে যে মিস্টার রাকিব প্লিজ পিক আপ দ্য ফোন রিংটোন ডাউনলোড। তো আপনাদের সামনে যখন এমন ধরনের একটা অপশন চলে আসবে তো আপনারা কী করবেন, এটার মধ্যে ক্লিক করে দেবেন। তো আমি জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম। তো এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এভাবে নতুন ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন নতুন ধরনের একটা ইন্টারফেস কিন্তু অলরেডি চলে আসছে। তো এইভাবে যখন আপনাদের সামনে একটা নতুন ধরনের ইন্টারফেস চলে আসবে তো চলে আসার পর আপনারা কী করবেন, একটু নিচের দিকে আসবেন। তো একটু নিচের দিকে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিংটোনটা বাজানোর জন্য আমি এখানে ক্লিক করলে কিন্তু আমার নামে যে রিংটোনটা তৈরি হলো সেটা কিন্তু আপনারা শুনতে পারবেন। তো আমি আপনাদের একটু শোনাচ্ছি রিংটোনটা বাজিয়ে। তো আমি জাস্ট এটার মধ্যে একটু ক্লিক করলাম। তো আপনারা কিন্তু শুনতে পারলেন যে আমার নামে কিন্তু রিংটোনটা তৈরি হলো, সেটা কিন্তু আপনারা শুনতে পারলেন। তো এভাবেই কিন্তু আপনারা একটা রিংটোন তৈরি করতে পারবেন এবং রিংটোনটা তৈরি করার পর আপনারা জাস্ট একটু এখান থেকে শুনে নেবেন। তো শুনে নেওয়ার পর আপনাদের সামনে এমন ধরনের একটা ডাউনলোডের চিহ্ন চলে আসবে। তো আপনারা কী করবেন, সিম্পলি এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোডের চিহ্নটা আপনারা এটার মধ্যে একটু ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ডাউনলোডের মানে অলরেডি আপনি ডাউনলোড হয়ে যাবে। তো আমি এর আগে একবার ডাউনলোড করে এসেছি, তো এই জন্য একটু দেরি হচ্ছে আর কি। তো আপনারা কী করবেন, এই ডাউনলোডের চিহ্নটাতে আপনারা যখন ক্লিক করবেন তো ক্লিক করার পর আপনাদের রিংটোনটা অলরেডি মানে এভাবে ডাউনলোড হয়ে যাবেন। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা চাইলে আপনাদের মোবাইলে রিংটোন হিসাবে কিন্তু ইউজ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাউনলোড লেখাটা চলে আসছে। তো আমি এটার মধ্যে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো ডাউনলোড করে নিয়ে আপনার মোবাইলে ব্যবহার করতে পারবেন। তো আশা করি ভিডিওটি দেখে ভালো লেগেছে। তো ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আলোড়ন বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।